লাটপাড়া স্টেশনে যোগদান করেন। সম্মানিত যাত্রী, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা বোনারপাড়া স্টেশনে পৌঁছে যাব। বোনারপাড়া স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নেন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিরাপত্তার স্বার্থে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম ব্যবহার করুন। নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েদের উন্নয়নের জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। কি বলে এটা? বোনাপাড়া।